একটা ফ্রিজে মাত্র 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। হ্যাঁ, সারা মাসে। কি আজব ফ্রিজ, মাত্র 10,000 টাকায় আপনারা ফ্রিজ কিনুন। অবিশ্বাস্য হলো সত্যি। খাবারের মধ্যে কোনো গন্ধ হবে না। যদি গন্ধ হয় সেক্ষেত্রে কি ফ্রিজ ফেরত, টাকাও ফেরত। ওকে দর্শক, আপনারা কিন্তু ভুলবেন না, মানে আমি কিন্তু আপনাদের জন্য রিকোয়েস্ট করতেছি, আমাদের দর্শকদের ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি করে দেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করে দিলাম। ডাবল ডোরের মধ্যে একটু ছোট, এটা 563 লিটার। এটা কত সেফটি? এটা হলো আপনার সেফটি সব করলে আপনার 28 সেফটি, সিঙ্গেল পার্টের মধ্যে নন ফ্রস্ট। এটার মধ্যে 2-3টা কালার अवेलेबल আছে আমার কাছে। নতুন একটা প্রোডাক্ট আছে, আপনার ভিডিওর জন্য আকর্ষণীয় ভাবে নিয়ে আসছে এটা। ওয়াও, এটা কিন্তু ভাই আমার ভিডিওর জন্য যেহেতু আনেছেন, আমার সবচেয়ে পছন্দের কালার। এটা হচ্ছে একটু ছোটর মধ্যে, এটা যারা ডিপ বড় হচ্ছে ছোটর মধ্যে, এটা হলো 3x7 মডেল। ওকে বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে জিএসসি ইলেকট্রনিক্স এর ওনার নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো অনেক দিন পর আবারও চলে আসা, তো আমাদের দর্শকরা গত ভিডিওতে কিরকম সাপোর্ট করেছে? আলহামদুলিল্লাহ অনেক ভালো সাপোর্ট পেয়েছি আপনার ভিডিওতে। আলহামদুলিল্লাহ। সবাই এবং যতগুলো অফার বলছেন সবগুলো দেওয়ার চেষ্টা করছি। ভালো, আসলে ভিডিও ভাইরাল হলে কিন্তু সেল এমনি হয়, বাট এখানে কথা আছে, সার্ভিসটা কিন্তু বেটার দিতে হবে অবশ্যই ইনশাআল্লাহ। আমি আশা করি ভাই গত ভিডিওতে কোনো কমপ্লেইন আসে নাই। ইনশাআল্লাহ ফিউচারেও আপনার কাছ থেকে আপনার একটা গুড সার্ভিস আমি আপনার অ্যাকসেপ্ট করি। তো সেক্ষেত্রে হচ্ছে আপনার জিএসপি ইলেকট্রনিক্স এর যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কোয়ালিটি সম্পন্ন দেওয়ার চেষ্টা করবেন এবং সকল কাস্টমারদের সার্ভিস ভালো দেওয়ার চেষ্টা করবেন। আপনার কাছে এটা আমার আকুল আবেদন রইল আপনার কাছে। তো অ্যাড্রেসটা একটু আমাদের বলে দেন। অ্যাড্রেসটা হচ্ছে আমার যাত্রাবাড়ি ধলপুর রোড এবং ইসলামিয়া জেনারেল হাসপাতাল অপোজিটে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স। ওকে, সো দর্শক, ওনাদের কিন্তু আসলে আমি আরেকটা প্লাস পয়েন্ট কথা বলে দিচ্ছি, ওনাদের কিন্তু এটা নিজস্ব জায়গা আর নিজস্ব জায়গায় কিন্তু আপনার শোরুম, ঠিক আছে? তো সেক্ষেত্রে কিন্তু আরো প্লাস পয়েন্ট, ওনারা কিন্তু অন্য জায়গা থেকে আরো কমে দিতে পারবে, কারণ ওনাদের কোনো শোরুম ভাড়া লাগে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আজকের ভিডিওতে আমরা কয়টা আপনারা হচ্ছে ফ্রিজ দেখাবো। সর্বনিম্ন কত টাকা? সর্বনিম্ন 10,000 থেকে শুরু করে সর্বোচ্চ 90,000 টাকা পর্যন্ত ফ্রিজ। মাত্র 10,000 টাকা ফ্রিজ দিচ্ছেন আপনি? 10,000 টাকা ফ্রিজ দিচ্ছি। ওয়াও। সো আজকের ভিডিওতে শুধু ফ্রিজ দেখাবো, বাকি যা আছে সকল কিছু কিন্তু পাওয়া যায়। তো প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করব? প্রথমে শুরু করব ওয়ালটনের, যেটা সবথেকে মানে লেটেস্ট এবং হটেস্ট বলে আর কি, এবং একদম আপডেট আছে আর কি বলতে গেলে একবারে। মডেল হচ্ছে 69 ডাবল পার্টের মধ্যে। এটা 6A9, এটা কিন্তু মনেই হবে না ফ্রিজ, এটা মানে আমার মনে হচ্ছে ভাই একটা আলমারির মতো, ঠিক আছে? এবং খুব সুন্দর সেট করছে এটা। ফিঙ্গার টাচ? এটা ফিঙ্গার টাচ, এটা সম্পূর্ণ টাচ করা। এখানে এটা কি লক সিস্টেম আছে? এটা আপনার ডোর লক হবে না, শুধু আপনার এই সিস্টেমটা লক করতে পারবে। সে সিস্টেম মানে সিস্টেমটা কেউ চেঞ্জ করতে পারবে না? আচ্ছা আচ্ছা, ওকে। এবং এটা ইনভার্টার টেকনোলজি, এবং টেকনোলজি দিয়ে সবথেকে হাই ডেফিনিশন ইউজ করা এর মধ্যে। আচ্ছা, একটু আপনার ভিতরে সাইডটা দেখি, ফ্রন্ট সাইড ভিতরে আপনার এই পাশটা সম্পূর্ণ ডিপ হবে। ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাম, দেখেন দর্শক। এবং এই পাশটা হবে সম্পূর্ণ নরমাল। ভাই আলমারির ভিতরে তো মানুষ ঢোকা যাবে, এত বড়। দর্শক দেখতে পাচ্ছেন, এটা কত সেফটি? এটা সেফটি হিসাব করলে আপনার সেফটি আছে, এটা আপনার 32 সেফটির মতো এরকম আর কি। 32 সেফটি আছে। এটা কিন্তু যা টেকনোলজি ইউজ করছে, আইনা জ্বর আছে, খাবারের মধ্যে কোনো গন্ধ হবে না। যদি গন্ধ হয় সেক্ষেত্রে কি ফ্রিজ ফেরত, টাকাও ফেরত। ওকে, ফ্রিজ ফেরত, টাকাও ফেরত দেওয়া হবে। আচ্ছা আচ্ছা। এর কিন্তু ভিতরে কিন্তু প্লাস্টিক লাইট দেওয়া আছে। হ্যাঁ, এগুলো সব আপনার কিন্তু গ্লাস করে। এগুলো প্রাইসটা ভাই শোনা যাবে কত? এটা কোম্পানির প্রাইস হচ্ছে 1,04,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 94,500 টাকা। কত টাকা ডিসকাউন্ট চলতেছে? এটা প্রায় ডিসকাউন্ট হয়ে গেছে প্রায় 10,000 টাকার উপর ডিসকাউন্ট। ওকে, আরেকটা কথা বলবো, ডেলিভারিটা ভাই কি করবেন বলেন? ডেলিভারিটা তো মানে আলাদা। হ্যাঁ, ডেলিভারিটা এটা আলাদা। এখন আলাদা না, আমাদের গত ভিডিওতে কিন্তু আপনি একটা কাজ করেছেন, আলাদা দিয়েছেন, আমি বলতে ভুলে গেছি, বাট এই ভিডিওতে কিন্তু আমি আগে থেকে প্রিপারেশন নিয়ে আসছি যে নাইম ভাই থেকে আজকে ডেলিভারি চার্জ যেভাবে হোক ফ্রি করে নিব। এখন আশা করি আপনার আসলে আমার কথা ফালাবেন না, তো আমাদের দর্শকদের ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি করে দেন ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি করে দিলাম। শিওর? জি ইনশাআল্লাহ। ডান ভাই, ডিল কিন্তু ইনশাআল্লাহ। আচ্ছা, ওকে, ভিডিওটা কিন্তু ডিলিট হবে না ইনশাআল্লাহ। ওকে, সো দর্শক, ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন সারা বাংলাদেশে, হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। তো নেক্সট আমরা দেখতে পাচ্ছি ভাই সেম ক্যাটাগরির আরেকটা ফ্রিজ, ডাবল ডোরের মধ্যে একটু ছোট। এটা 563 লিটার। এটা কত সেফটি? এটা হলো আপনার সেফটি সব করলে আপনার 28 সেফটি। 28 সেফটি। এবং এটাও আপনার সম্পূর্ণ নন ফ্রস্ট। এটা সম্পূর্ণ ডিপ হবে এই পার্টটা, এবং এই পার্টটা সম্পূর্ণ অসাধারণ। দর্শক, ফ্রিজের যে কোয়ালিটি, ভিতরে যে ডেকোরেশন দেখি কিন্তু আমি মুগ্ধ। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে এগুলো গ্লাস ইউজ করেছে। এগুলো গ্লাস, এগুলো সব আপনার হলো টাচ, একদম ভালো প্লাস্টিক বানানো এগুলো। এবং এগুলো সব কিন্তু নরমাল হিসেবে ইউজ করতে পারবে, এগুলো সবগুলো পার্ট কিন্তু ডিপ হিসেবে ইউজ করতে পারবে।
আচ্ছা এক সাইড নরমাল এক সাইড ডিপ। এখন আমি যদি চাই আমার দুই সাইডে ডিপ দরকার, আপনি চাইলে দুই সাইডে ডিপ করে নিতে পারবেন। শিওর? জি হ্যাঁ। ওয়াও, মানে আপনি চাইলে দুই সাইডে কিন্তু ডিপ হিসেবে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা কত দিচ্ছেন? এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 90,490 টাকা। হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে 20% ডিসকাউন্ট আসছে আপনার 72,400 টাকা। ওকে, দেন আমরা কোনটা দেখব? দেন দেখাবো এটা হলো আপনার ওটার মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছিল, এটা হলো ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা ম্যানুয়াল আর কি। এটা ইনভার্টার টেকনোলজি 563 লিটার। আচ্ছা, এবং এই ফ্রিজগুলো সম্পূর্ণ এক কালার হয়, ব্ল্যাক হয় আর কি। এটা কিন্তু আপনার ডিসপ্লে সিস্টেম, এটা হচ্ছে উইদাউট ডিসপ্লে। জি ঠিক আছে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে সম্পূর্ণ ওই পার্টটা ডিপ হবে, পার্টটা নরমাল হবে। চাইলে কিন্তু এখানে কথা হচ্ছে আপনার দুইটাই ডিপ, হ্যাঁ দুইটাই নরমাল হিসেবে ইউজ করতে পারবে। জি, মানে যার যেরকম আপনার হচ্ছে চাহিদা ওইরকম ভাবে ইউজ। এবং আমাদের যে গ্যারান্টি গুলো কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি এর মধ্যে উল্লেখ করা থাকে। এবং যারা এ গ্রেড বি গ্রেড নিয়ে যারা ভয় আছেন তারা অবশ্যই গ্যারান্টি গুলো চেক করে বডি ফ্রেশ কিনা ওটা দেখে নেবেন। প্রত্যেকটা গ্যারান্টি এখানে দেওয়া 12 বছর, 4 বছর, 5 বছর ওয়ারেন্টি এখানে ফিল আপ করা আছে। এবং আপনার 1 বছর পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আমার বি গ্রেডের প্রোডাক্ট কিন্তু কলম দিয়ে লেখা হয়, বি গ্রেড কলম দিয়ে লেখা হয় এবং বডির মধ্যে অনেক পরিমাণ দাগ থাকে এবং হ্যাঁ স্কেচ থাকে, হলুদ হয়ে থাকে, মানে অনেক ধরনেরই থাকে আর কি। ওকে, এটা আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ এই কোয়ালিটির। প্রাইসটা একটু ডিসকাউন্ট দিয়ে বলে দেন। এটা কোম্পানি প্রাইস হচ্ছে 85,490 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 68,400 টাকা। ওকে, তারপর হচ্ছে আমরা কোনটা দেখব? তারপর নন ফোস্টের মধ্যে দেখাবো, সিঙ্গেল পার্টের মধ্যে নন ফোস্ট। এটার মধ্যে 2-3টা কালার अवेलेबल আছে আমার কাছে। এটা লিটার হচ্ছে 386 লিটার, ইনভার্টার টেকনোলজি। এটা সিস্টেম হলো 25 সেফটি। হ্যাঁ 25 সেফটি। আচ্ছা আচ্ছা। এবং এটা উপরে হবে ডিপ হবে। এটা কিন্তু আপনার হচ্ছে কত আপনার 3070 নাকি? হ্যাঁ, এটা আপনার নন ফোস্টের ডিপ ছোট হয় আর নরমালটা একটু ভালো বড় হয়। 3070। হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 70%, এটা হচ্ছে 30%। আপনার ডিপটা কিন্তু একটু ছোট, তো নন ফাস্ট করা আছে এখানে। এখানে নিচে ডয়ার সিস্টেম আছে। এটার মধ্যে কি গন্ধ দুর্গন্ধ আসবে না? এটা না, এটা খাবারের কোনো দুর্গন্ধ হবে না। এবং ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজের রেটিং করা থাকে প্লাস্টিক রেটিং, এটা প্লাস্টিক রেটিং হচ্ছে 7। একটা খাবারের দুর্গন্ধ একটার মধ্যে যাবে না। এটা কিন্তু আপনার হচ্ছে অনুমোদিত, মানে এই প্লাস্টিকটা হচ্ছে আপনার কিসের অনুমোদিত বলেন? এটা হলো বিএসটি অনুমোদিত, বিএসটি অনুমোদিত প্লাস্টিক। ঠিক আছে, সো এটা খাবার সব ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল একদম সাশ্রয়ী এগুলো, খাবারের যোগ্য আর কি। প্লাস্টিকটা খাবারে কোনো ইফেক্ট করে না, ইফেক্ট করবে না। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 56,490 টাকা। এটা 20% ডিসকাউন্ট আমরা রাখতেছি 45,200 টাকা। ওকে, দেন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি একটি জটিল, মানে অনেক সুন্দর একটা গ্রাফিক্স। এটা হলো ফ্রস্টের মধ্যে। এটা ফ্রস্ট। হ্যাঁ, এটা নন ফ্রস্ট। এটা ফ্রস্ট। নন ফ্রস্ট আর ফ্রস্ট। নন ফ্রস্ট হচ্ছে আপনার বডিতে কোনো বরফ হবে না, শুধু খাবারগুলো বরফ হবে। আর ফ্রস্ট হচ্ছে আপনার বডিতেও বরফ হবে, খাবারগুলো বরফ হবে। আচ্ছা আচ্ছা। ওকে, এবং এটা ইনভার্টার টেকনোলজি এবং এটা আপনার 348 লিটার, মডেল হচ্ছে 3D8। এটা 50 নাকি? না, এটা 4060। হ্যাঁ, এটা ডিপটা উপরে, নরমালটা নিচে। ওকে, ডিপটা বড়, সবথেকে বিগ সাইজ ডিপ। আচ্ছা আচ্ছা, ও ডিপটা বড়। হ্যাঁ, ডিপটা কি 60? ডিপটা 40 আর এটা হচ্ছে 60। ওকে, এটার প্রাইসটা কত হচ্ছে? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 45,690 টাকা। আচ্ছা, সারা বাংলাদেশে ডিসকাউন্টে 36,550 টাকা। আবার সারা বাংলাদেশে আপনার ভিডিও দেখে যে আসবে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই যে ডিসকাউন্টটা দিবেন, জি, এখান থেকে কি আসলে তো সম্মান করবেন না? কি বলেন? ইনশাআল্লাহ চেষ্টা করব। সরজল ভাই ভিডিও দেখলে ইনশাআল্লাহ চেষ্টা করব। ওকে, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। দর্শক আপনারা কিন্তু ভুলবেন না, মানে আমি কিন্তু আপনাদের জন্য রিকোয়েস্ট করতেছি। আর এটা হচ্ছে মডেলটা সেম, এটাও 3D8 368, মানে প্রিন্টটা নতুন আসছে, একবারে আপডেট প্রিন্ট, একবারে আপডেট গ্রাফিক্স। এটা মডেল হচ্ছে 3D8 GDL বলে এটা আর কি। এটা সম্পূর্ণটা গ্লাস এবং এটা ডিপটাও ওটার মতো সেম ডিপ, নরমাল দুটেই সেম। এবং আমাদের প্রোডাক্টগুলো সম্পূর্ণ এই গ্রেডের অথেন্টিক প্রোডাক্ট, ওয়ালটনের। কোনো সার্ভিস নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশে যেখানেই থাকবে তার বাসা হোম সার্ভিস চলে যাবে। আচ্ছা, আপনাদের কিস্তির সুবিধাটা আছে নাকি? না, কিস্তি আমাদের অনলি ক্যাশ। আচ্ছা, ওকে। ঢাকার ভিতরে হলে কিস্তি নেই? না, অনলি ক্যাশ আমাদের। আচ্ছা আচ্ছা। তো এটা একটা কোম্পানি প্রাইস হচ্ছে 46,190 টাকা। এটা 20% ডিসকাউন্ট, এটা 36,950 টাকা। এটা 36,950। আমাদের যে প্রোডাক্টগুলো যে 5 স্টার রেটিং দাও, এটা কিন্তু আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী। মাসে সর্বোচ্চ 1 থেকে 150 টাকা বিল আসবে। এবং প্রত্যেকটা ফ্রিজের মধ্যে 20টার মধ্যে প্লাস্টিক, মানে একটা ফ্রিজে মাত্র 100 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। হ্যাঁ, সারা মাসে। কি আজব ফ্রিজ দর্শক, মাত্র 100 টাকা 150 টাকা আপনার সারা মাসে বিদ্যুৎ ইউজ করে। হ্যাঁ, ফ্রিজ চলবে। তো আমরা এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা ওয়ালটন সবথেকে বিগ সাইজ। এটা হচ্ছে 2150 বলে এটা আর কি। এটা 380 লিটার, ইনভার্টার টেকনোলজি। আচ্ছা আচ্ছা। এটা ডিপটা সবথেকে বড় এবং নরমালটা সবথেকে বড়। এটাও 4060। একটু বড়র মধ্যে নিতে চায়, যে বড় ডিপ লাগবে, বড় নরমাল, তার এটা দেখতে পারে। ওকে, এবং আমার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু 3-4টা করে কালার अवेलेबल আছে ইনশাআল্লাহ। 3-4টা করে কালার अवेलेबल আছে। আচ্ছা, ওকে। সো এটা প্রাইসটা কত দিচ্ছেন? এটা কোম্পানি প্রাইসটা 47,790 টাকা। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা 38,200 টাকা অনলি। 38,200 টাকা। 200 টাকা রাখতেছেন। আচ্ছা, নতুন একটা প্রোডাক্ট আসছে আপনার ভিডিওর জন্য আকর্ষণীয় ভাবে নিয়ে আসছে এটা। ওয়াও, এটা কিন্তু ভাই আমার ভিডিওর জন্য যেহেতু আনেছেন, আমার সবচেয়ে পছন্দের কালার, মানে একেবারে স্ট্যান্ডার্ড। ভাই, একটু প্লাস্টিকটা উঠে কালারটা দেখানো যাবে, মানে কাস্টমাররা বুঝুক যে আসলে কালারটা কত স্মুথ একটা কালার। সো আমরা একটু আমাদের দর্শকদের একটু দেখাই দিতে চাচ্ছি যে আসলে
কালারটা দেখেন, শাইনিং একটা কালার, শাইনিং কালার একদম, জি সিলভার, মানে অনেক চমৎকার একটা কালার। সো এটা কত সেফটি ভাই? এটা হলো সেফটি 21 সেফটি, এটা 380 লিটার এটা। আচ্ছা আচ্ছা, এটা ডিপটা খুব বড়, নরমালটা খুব বড় এটা। ওকে, ওয়ালটনের সবথেকে বিগ সাইজ যে ফোস্টের মধ্যে আর কি এটা। ওকে, এটা প্রাইসটা কত? যারা একটু বড় মধ্যে নিতে চায় তারা নিতে পারবে এটা। এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে 43,990 টাকা। আমাদের 20% ডিসকাউন্ট 35,200 টাকা অনলি। সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশে ডেলিভারি একেবারেই ফ্রি দিচ্ছেন। ওকে, তারপর হচ্ছে আমরা এই পাশে চলে আসি। তারপর এটা হচ্ছে একটু ছোটর মধ্যে, এটা যারা ডিপ বড় চায় ছোটর মধ্যে, এটা হলো 3x7 মডেল, 307 লিটার। এটা নরমাল ডিপ 50-50, এটা উপরে ডিপ হবে এবং নিচে নরমাল হবে এটা। আচ্ছা আচ্ছা, এবং এর সাইডে কিন্তু খুব সুন্দর পকেট করা আছে, সাইডে পকেট করা এবং ভেজিটেবল ট্রে দেওয়া। এবং আমাদের প্রোডাক্টগুলো সবগুলো কিন্তু আপনি দেখতেছেন ভিডিওতে সম্পূর্ণ ফ্রেশ প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের। আচ্ছা আচ্ছা, এবং প্রত্যেকটা প্লাস্টিকের মধ্যেও খুব ভালো একটা কোয়ালিটি আছে এবং গ্লাসের মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল হবে। এটা লিটার হচ্ছে 307 লিটার। এটা মডেল কত সেফটি? এটা 17 সেফটি। এটা প্রাইস কত? এটা কোম্পানি প্রাইস হচ্ছে 41,290 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি অনলি 33,000 টাকা। ওকে, এই পাশে কিন্তু ভাই কমের মধ্যে আরো একটা চমৎকার কালার, কমের মধ্যে এটা খুব সুন্দর একটা কালার। এটা হলো যারা নিচে ডিপ চাচ্ছে তাদের জন্য। আচ্ছা, নিচে ডিপ হবে, এটা হলো ড্রয়ার সিস্টেম, নিচে ডিপ। আচ্ছা, নিচে যদি এগুলা ড্রয়ারগুলা খুলে অবশ্যই ইউজ করতে পারবে। খুলে ইউজ করতে পারবে, এখানে খুব সুন্দর ট্রে দেওয়া আছে, খুলে ইউজ করতে পারবে। 50-50 এটা 50-50, হ্যাঁ 50-50। 50 হচ্ছে আপনার নিচে ডিপ, মানে এটা কিন্তু একটু আপনার হচ্ছে দেখা গেছে যে একটু অন্যরকম, মানে অনেক সময় সব সময় কিন্তু এটা নরমালটা খুব সুন্দর, কিন্তু এটা নরমালটা কিন্তু খুব সুন্দর। ও ভাই, এটা কি এক্সট্রা লক নাকি? এটা এটা লক, এটা ফ্রেশ ম্যাক্স করার জন্য, ঠান্ডাটা বেশি নেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, আর এটার মধ্যে খুব সুন্দর ট্রে দেওয়া আছে। নিচে ডিপ যেগুলো এগুলো নরমাল গুলো খুব সুন্দর হয় আর কি। আচ্ছা, তো এটার প্রাইসটা কত আছে? এটার কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার 42,190 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 33,750 টাকা। 33,750 টাকা। এটা হচ্ছে আপনার 309 লিটার এবং এটার মধ্যে কালার अवेलेबल আছে 360 লিটার। ওকে, দেন আমরা এই পাশে একটা 2A3 মডেল। হ্যাঁ, এটা হলো আপনার 11 সেফটির মধ্যে। এটা নরমাল ডিপ সমান 50-50 আছে। আচ্ছা আচ্ছা, 213 লিটার। এটার মধ্যে 2-3টা কালার अवेलेबल আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিপ পোর্শন এবং এটা হচ্ছে নরমাল এবং এটা খুব সুন্দর ট্রে দেওয়া এখান দিয়ে। ওকে, এবং এটা আপনার কোম্পানির প্রাইস হচ্ছে 33,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট 27,200 টাকা অনলি। 27,200 টাকা, 200 টাকায় দিচ্ছেন। আচ্ছা, তারপর এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা হলো আপনার 10 সিফট, এটা 176 লিটার। এটা মডেল হচ্ছে 183 GDL এটা মডেল। আচ্ছা আচ্ছা, এবং এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल হবে। এটা হচ্ছে নরমাল ডিপ, এটাও 50-50, ছোট ফ্যামিলি যারা তারা এটা নিতে পারে। খুব সুন্দর ভেজিটেবলের ইয়া দেওয়া থাকে, ভেজিটেবল ট্রে আছে, সবকিছু আছে। জি, ওকে, এটা প্রাইসটা কত? এটা কোম্পানির প্রাইস হচ্ছে 29,990 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 24,000 টাকা অনলি। 24,000 টাকা। আচ্ছা, তারপর এই যারা ছোটর মধ্যে নিতে চায়, ব্যাচেলর বা ছোট ফ্যামিলির জন্য। হ্যাঁ, এবং এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल হবে। এটা মডেল হচ্ছে 57 লিটার। এটা মডেল হচ্ছে 1D4 GDL মডেল এটা। ওকে, এটা ডিপ নরমাল 40-60, এটা 40-60, ডিপ নরমাল 40-60, উপরে ডিপ হবে, নিচে নরমাল হবে এটা। আচ্ছা, এটার প্রাইসটা কত? এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে 26,690 টাকা। এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি 21,350 টাকা অনলি। এই পাশে একটা দেখতে পাচ্ছি আমরা, এটা একটু ছোটর মধ্যে, এটাও 40-60 আপনার। এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। এটা হচ্ছে 132 লিটার। 132 উপরে ডিপ হবে, নিচে নরমাল। আচ্ছা, এবং এটা আপনার মডেল হচ্ছে 1B6। হ্যাঁ, এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 26,190 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি 20,950 টাকা অনলি। 20,900। এছাড়া আমাদের এখানে এলইডি আছে, এসি আছে, এসি থেকে শুরু করে তাদের এখানে কিন্তু মাইক্রোওয়েভ, ডিপ ফ্রিজ আছে আমাদের এখানে, A to Z ওভেন থেকে শুরু করে ফ্যান টেন। এবং ওয়ালটনের সবথেকে ডিপ ফ্রিজ ছোটর মধ্যে এটা হচ্ছে 145 লিটার। এটা উপরে গ্লাস, এটা কিন্তু সুন্দর একটা প্রিন্ট করে। এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल হবে। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে লাইট আছে এবং এটার ডিপটাও খুব গভীরতা ভালো এটা। ওকে, এর কোম্পানি প্রাইসটা হচ্ছে 27,990 টাকা। আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 22,400 টাকা। 22,400, ডেলিভারি একদম ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। তাদের কাছে কিন্তু ওয়ালটনের ফ্রিজ, তারপর হচ্ছে এসি, চুলা, টিভি, ব্লেন্ডার, রাইস কুকার, প্রেসার কুকার, সাউন্ড বক্স, আপনার টিভির ভার থেকে শুরু করে A to Z পাওয়া যাচ্ছে। আমরা একটু সামনে উপরে চলে যাই। ওনাদের শোরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, বিশাল একটা শোরুম, নিজস্ব জায়গায় কিন্তু ওনাদের ফ্যাক্টরি, মানে শোরুমটা আর কি। ঠিক আছে, সো আমরা দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। এখানেও কিন্তু অনেক কোয়ান্টিটি আছে। দেখা গেছে এখানে কিন্তু আপনারা তাদের কাছ থেকে দেখে 10টা দেখে একটা নিতে পারবে, তাই তো ভাই? জি অবশ্যই। এবং আমার দোতলা তিনতলা সম্পূর্ণ ডিসপ্লে করা। আচ্ছা আচ্ছা, এবং উনি চাইলে যারা আসবে তারা অবশ্যই দেখে এবং বুঝে শুনে তারা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, যাদের আমাদের নিজস্ব শোরুম, যখন আসবে তখনই আমাদেরকে পাবে ইনশাআল্লাহ। ওকে, দেন হচ্ছে আমরা এই পাশে অনেক ফ্রিজের কালেকশন, কালার দেখতে এখানে কিছু মডেল দেখাবো। এখানে আছে 12 সিফটির মধ্যে নতুন একটা মডেল আসছে, ডিপ নরমাল 50-50 এর মধ্যে। এটা আপনার উপরে ডিপ হবে
আচ্ছা, এবং নিচে হবে নরমাল। এটা হচ্ছে 223 লিটার। এটা 223 লিটার। এটা কিন্তু ডিপের মধ্যে লাইট করছে এটা। আচ্ছা, ডিপের মধ্যে লাইট করেছে এটা। এটার প্রাইসটা কত? এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার 34,490 টাকা। এটা কিন্তু দর্শক আপনারা যে গ্রাফিক্সটা অনেক চমৎকার, একটা 20% ডিসকাউন্ট আছে 27,600 টাকা অনলি। ওকে, তারপর হচ্ছে এই পাশে অনেক গ্রাফিক্স আছে। এটা অনেক এটা কিন্তু সেম। এটা কিন্তু দুইটা কিন্তু সেম, দুইটা কালার ভিন্ন। হ্যাঁ, শুধু এই ডিজাইনটার জন্য আপনার 400-500 টাকা বেশি হয়। আচ্ছা, ও হলো আপনার 15 সিফটির মধ্যে। এটা মডেল হচ্ছে 2S2। এটা কয়েকটা প্রিন্টই আছে এবং খুব সুন্দর করে এখন দরজা কাটা আছে। আচ্ছা, 282 লিটার। এটা 82 লিটার। এটা হচ্ছে ডিপের মধ্যে খুব ভালো গভীরতা আছে ডিপের ভিতরে, এবং নরমালটাও খুব ভালো। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে ভাই এটা 39,190 টাকা। 39,190 এবং আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি। এটা অনলি 31,300 টাকা অনলি। আচ্ছা, দেন আমাদের কোনটা দেখাবেন? এরপর দেখাবো 13 সিফটির মধ্যে। এটা হচ্ছে 13 সিফটির মধ্যে খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে 244 লিটার। এটা 244। এটা উপরে ডিপ হবে এবং ডিপটা হবে নিচে। হ্যাঁ, নিচে ডিপ হবে। এটা হচ্ছে আপনার 50-50 বলা যায় আর কি। 50-50। এটা মডেল হচ্ছে 2D4। এটা মডেল হচ্ছে 2D4। এটা কোম্পানি প্রাইস হচ্ছে 36,990 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 29,600 টাকা অনলি। আচ্ছা আচ্ছা, যারা একটু ছোটের মধ্যে নিচে ডিপ চাচ্ছে, যে অনেক আছে নিচে ডিপ চাচ্ছে ছোটের মধ্যে, তাদের ক্ষেত্রে এটা দেখাই দেবেন। এটা হলো নিচে ডিপটা ছোট, উপরে নরমাল। হ্যাঁ, এর নিচে ডিপ, নিচে ছোট 4টা ডিপ আছে এবং একটা আইসটেড আছে। টোটাল 5টা ডোয়ার এটার মধ্যে। এবং এটা হলো উপরে নরমাল। এটা উপরে নরমাল। হ্যাঁ, এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে এবং এটার মডেলটা হচ্ছে 28। এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার, কোম্পানির প্রাইসটা কত? 36,290 টাকা হচ্ছে কোম্পানি রেট। এবং 20% ডিসকাউন্ট এটা আসতেছে আপনার 29,000 টাকা অনলি। 29,000 এবং ডেলিভারি সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি। ওকে, দেন আমাদের এরপর দেখাবো 14 সিফটির মধ্যে। 14 সিফটি, সুন্দর একটা কালার, অনেক সুন্দর স্টাইল। 250 লিটার এটা। এবং আরেকটা কথা কি, আমাদের কিন্তু ওয়ালটন কোনো ফ্রিজে কিন্তু ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হয় না। ইউজ করতে হবে না, জাস্ট নিয়ে শুধু বিদ্যুৎ সংযোগ করে ইউজ করতে পারবে। এক্সট্রা হবে 4-5,000 টাকা, আর কোনো খরচ করা লাগবে না। এটা নিচে ডিপ হবে আর নিচে ডিপ, নিচে নরমাল, উপরে ডিপ। আচ্ছা, এবং এটার মধ্যে কিন্তু একটা সুন্দর একটা কুলিং সিস্টেম করা, ইলেকট্রিক কুলার। হ্যাঁ, এটা কুলিংটা খুব ভালো এটা ফ্রিজের মধ্যে। এবং এটা মডেল হচ্ছে আপনার 2E0। এটা মডেল হচ্ছে 2E0 এবং 250 লিটার। এটা কোম্পানি প্রাইস হচ্ছে 38,690 টাকা। এবং 20% ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি এটা অনলি 30,900 টাকা। 30,900 টাকা। দেন হচ্ছে আমাদের কোনটা দেখাবো? তারপর দেখাবো খুব সুন্দর একটা কালারের মধ্যে। এটা হচ্ছে নিচে ডিপ হবে। হ্যাঁ, এটা নিচে ডিপ। এটা হলো 4060। এটা নিচে ডিপ এবং উপরে হচ্ছে নরমাল। এটা ওকে, এবং ডিপগুলো খুব ভালো গভীরতা আছে। ডিপগুলো গভীরতা খুব ভালো। ওকে, এটা প্রাইস কত? এটার মডেলটা হচ্ছে আপনার 2B6 GD SH। এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 38,790 টাকা। আচ্ছা, এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 31,000 টাকা অনলি। এটা 31,000 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তারপর দেখো 50-50 মধ্যে যারা একটু বড় চাচ্ছে তারা এই মডেলটা দেখতে পারে। একটু 50 মধ্যে বড়। এটা উপরে ডিপ হবে, ডিপটা হবে উপরে এবং এখানে খুব সুন্দর ট্রে দেওয়া এখান দিয়ে। এবং নিচে হবে নরমাল। এটা নরমাল হবে নিচে। আচ্ছা, কিন্তু মোটামুটি একটা ভালো একটা বিগ সাইজ ফ্রিজ। ডিপটাও খুব গভীরতা ভালো। আচ্ছা আচ্ছা, এর প্রাইসটা কত হচ্ছে? এটার কোম্পানির প্রাইসটা হচ্ছে এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে 42,690 টাকা। 42,690। এটা কোম্পানি আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি। এটা অনলি 34,000 টাকা অনলি। এটা 34,000 টাকা। তারপর কিন্তু আপনার একটা আপনার মুদি দোকান বা রেস্টুরেন্ট বলেন, তাদের জন্য কিন্তু একটা আপনার হচ্ছে কুকিং কোক টোক রাখার জন্য, হ্যাঁ, ডিসপ্লের জন্য আর কি। এটা হচ্ছে 260। মানে কি আছে মশলা টসলা মশলা রাখার জন্য। এটা কিন্তু উপরে এই পাটটা কিন্তু ডিবি সব ইউজ করতে পারবে। আচ্ছা, লাইট সিস্টেম আছে এখান দিয়ে। এবং এটা যেমন অনেক সময় যে দেখা যেত এই জিনিসটা ঘোলা হয়ে থাকতো বরফের কারণে, এখন এটা ঘোলা হবে না। হ্যাঁ, এটা খুব এখন মানে ওই টেকনোলজির একটু সমস্যার কারণে চেঞ্জ করা হয়েছে। এটা প্রাইসটা কত? এটা কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার 54,490 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি। এটা 20% ডিসকাউন্ট হচ্ছে আপনার 43,600 টাকা। ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ডিপ ফ্রিজ নিতে যাচ্ছে যারা, ডিপ ফ্রিজ, হ্যাঁ, ডিপ ফ্রিজ মোটামুটি মিডিয়াম সাইজের মধ্যে। এটা হচ্ছে 205 লিটার। এটার মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ভিতরের ডিপটা। আচ্ছা, এবং এটার কোম্পানি প্রাইসটা হচ্ছে আপনার, কোম্পানি প্রাইস এখানে কিন্তু লিস্ট ওনাদের অনেক ফ্রিজের কালেকশন। 32,990 টাকা হচ্ছে কোম্পানি প্রাইস। 20% ডিসকাউন্ট দিলে আছে 26,400 টাকা। 400 টাকা ডেলিভারি ফ্রি আছে। এবং প্রত্যেকটা এর মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। 12 বছর কম্প্রেসর গ্যারান্টি, পার্টসের গ্যারান্টি 4 বছর, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তাদের উপরে তিনতলা চলে আসে। হ্যাঁ, তিনতলা হিউজ পরিমাণ কালেকশন আছে। অনেকে আগের মডেলের মধ্যে কিছু মডেল চায়, তাদের জন্য এই মডেলগুলো দেখতে পারেন। এটা হলো 15 সিফটির মধ্যে। আচ্ছা, 15, হ্যাঁ, উপরে ডিপ হবে এবং এটা নিচে হবে নরমাল। আমাদের যে প্রোডাক্টের কোয়ালিটি, নট এ সিঙ্গেল স্ক্র্যাচ, মানে কোনো ধরনের স্ক্র্যাচ আমি এখন পর্যন্ত ভিডিও করার টাইমে চোখে পড়ে নাই।
আপনাদের আশা করি পড়বে না, বিকজ হচ্ছে এটি এ গ্রেডের প্রোডাক্ট। ভাই এটা প্রাইসটা কত দিচ্ছেন? এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে ভাই আপনার 36,690 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 20% ডিসকাউন্ট দিয়ে 29,300 টাকা অনলি। আচ্ছা, তারপর আমাদের কোনটা দেখাবেন? তারপর দেখাবো এটার মধ্যে একটা ব্ল্যাক কালারের মধ্যে চলে আসছে। ওকে, এটা কত সেফটি? এটা হলো সেফটি হলো 17 সেফটি। এটা হচ্ছে 337 লিটার এটা কি। এটা আপনার নরমাল লিটার হলো 4060 কিন্তু ডিপটা খুব সুন্দর, এটা নরমালটা খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, এবং একটা সাইড পকেট দেওয়া আছে এখানে। তো এটার প্রাইসটা কত আছে? এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার 39,290 টাকা। এটা আমরা 20% ডিসকাউন্ট রাখতেছি অনলি 31,400 টাকা। মানে মোটামুটি সব ফ্রিজের উপর 20% ডিসকাউন্ট আছে। এবং আপনার ভিডিও দেখে যারা আসবেন সেটা চেষ্টা করবো কিছু সম্মান করার জন্য। তারপর কোনটা দেখাবেন? তারপর দেখাবো যারা একটু ছোটোর মধ্যে নন ফোস্ট চাচ্ছে, এটা নন ফোস্ট। এটা উপরে ডিপ নিচে নর্মাল হবে। এটা সম্পূর্ণ নন ফোস্ট আর কি। এটা মডেলটা কি? এটা মডেল হচ্ছে 2A7। যারা ছোটোর মধ্যে নন ফোস্ট চাই, ছোটোর মধ্যে নন ফোস্টও তারা এটা দেখতে পারে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। এবং এটা মডেল হচ্ছে আপনার মডেল হচ্ছে 2A7, লিটার হচ্ছে 217 লিটার। এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার 36,990 টাকা। এটা 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আমরা 29,600 টাকা। 29,600 টাকা। তারপর ছোটোর মধ্যে দেখাবো, এটা হচ্ছে এটা নতুন মডেল একটা আসছে, এতদিন ছিল না। এটা সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল জন্য, ফার্মেসির জন্য এবং একজন সিঙ্গেল ব্যাচেলরের জন্য ইউজ করতে পারবে এটা। এটা সম্পূর্ণটা হচ্ছে নরমাল। এই পার্টটা সম্পূর্ণ ডিপ, এই যে পার্টটা ডিপ হিসেবে ইউজ করতে পারবো। এটা প্রাইস কত দিয়েছেন? এটার কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার এখানে প্রাইস লিস্ট দেওয়া আছে না, 17,490 টাকা কোম্পানির। এটা 20% আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 14,000 টাকা। 14,000। এই ফ্রিজগুলোর ক্ষেত্রে আমরা ডেলিভারি ফ্রি দিতে পারতেছি। আচ্ছা আচ্ছা, এটার ক্ষেত্রে সামান্য কিছু চার্জের ডেলিভারি আমরা করে দেব। ওকে। তারপর ডিপ ফ্রিজের মধ্যে কিছু কালেকশন দেখাবো। ও ডাবল ডোরের, ডাবল পার্টের মধ্যে ডিপ ফ্রিজ। এটা হচ্ছে ওয়ালটনের সবথেকে বিগ সাইজ। ওয়ালটনের সবচেয়ে বিগ সাইজ মানে ওয়ালটনের মধ্যে সবথেকে বিগ সাইজ। আচ্ছা 300 লিটার আর কি। এটা সবথেকে বড় ডাবল পার্টের মধ্যে। হ্যাঁ ওকে, ডাবল ডোরের এটার মধ্যে কয়েকটা কালার अवेलेबल আছে। এবং যারা একটু বড় মধ্যে নিতে চায় এটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত আছে? এটার কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার 39,990 টাকা। এটা আমার কোম্পানির 20% ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 32,000 টাকা অনলি। 32,000 এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা হলো এটা থেকে একটু ছোট। এটা ছোট, এটা কত লিটার? এটা হচ্ছে 255 লিটার। এবং আমাদের কিন্তু ওয়ালটনের কোনো ফ্রিজে আপনার স্টেবলাইজার ইউজ করতে হবে না, 100% কপার কন্ডেন্সার। এবং আপনার ডিপ ফ্রিজের মধ্যে কিন্তু গ্যারান্টি 12 বছর কম্প্রেসার, পার্টস গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা প্রাইসটা কত দিচ্ছেন? এটার কোম্পানির প্রাইসটা হচ্ছে আপনার এটা কোম্পানির প্রাইসটা এই কোম্পানির 38,490 টাকা। আচ্ছা আচ্ছা, এবং 20% ডিসকাউন্ট আসতেছে আপনার 30,800 টাকা অনলি। 30,800 টাকা। এই পাশে ভাই একটা দেখতে পাচ্ছি, এটা হলো দোকানের জন্য, যারা হ্যাঁ ডিসপ্লের জন্য কিছু রাখতে চায়। এটা এতদিন ছিল না স্টকে, এটা আবার নতুন করে আসছে। তো অনেকে দোকানের জন্য নিতে পারবে আর কি। আচ্ছা, এটা মডেলটা হচ্ছে 20। এটা 270 লিটার আর কি। এটা কোম্পানির প্রাইসটা হচ্ছে 49,490 টাকা। আচ্ছা, এবং এটা কোম্পানির আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 42,000 টাকা অনলি। এটা 42,000 টাকা। এবার একটা ছোট আছে, হ্যাঁ এটা হলো আপনার 205 লিটার মধ্যে গ্লাস ডোর ছাড়া আগের মডেল এগুলো আর কি। এটা আপনার কোম্পানির প্রাইসটা হচ্ছে 32,390 টাকা। আচ্ছা, এবং এটা 20% ডিসকাউন্ট আমাদের আসতেছে 25,900 টাকা। প্রত্যেকটা ফ্রিজে মোটামুটি 20% ডিসকাউন্ট থাকবে, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। মাত্র 10,000 টাকায় আপনারা ফ্রিজ কিনুন। অবিশ্বাস হলো সত্যি, জিএসপি ইলেকট্রনিক্স। জি হ্যাঁ, মাত্র ওয়ালটনের ব্র্যান্ড নিউ ফ্রিজ মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা। এটা আপনার সম্পূর্ণ নরমাল হবে। এই পার্টটা ডিপ হিসেবে ইউজ করতে পারবে ছোট ফ্যামিলি এবং ফার্মেসি। গ্যারান্টি ওয়ারেন্টি আছে। এটাও 12 বছর কম্প্রেসার, পার্টস গ্যারান্টি 4 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি 1 বছর। এটার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি না। এটার মধ্যে মাত্র 200 টাকা ডেলিভারি লাগবে। 200 টাকা লাগবে। ওকে, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার ধলপুর রোড, ইসলামিয়া জেনারেল হসপিটাল অপোজিটে, নাসির টাওয়ার। এবং কেউ যদি সায়দাবাদ জনপদের মোড়ে এসে ফোন দেয়, আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ। ওকে, সো দর্শক আজকের মতো ভাই আমরা কি এখানে বিদায় নিচ্ছি? জি ওকে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে, অনেকে খারাপ ভাববেন না। আসলে ভাইয়ের এত প্রোডাক্ট, অর্ধেক প্রোডাক্ট আমরা দেখাই নেই, ঠিক আছে? সো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।